নিম্ন আছে ভাই 14500 টাকা। 14500 টাকা গাড়ি আছে। হ্যাঁ ভাই দেখেন অস্থির একটা লুক ভাই। এটা আপনার অরিজিনাল ডোকো পেন কালার লেদারের সিট। এটা আপনি 180 কেজি ওয়েট নিবে, একসাথে দুই বাচ্চা বসতে পারবে। বিশাল বড় সাইজের গাড়ি। জিপির ভিতরে সবচেয়ে বড় গাড়ি, ডাবল সিটের। পিছনের লুকটা দেখেন অনেক সুন্দর, আপনি লাইটিং আছে, অরিজিনাল ডোকো পেন কালার। আবার দেখতে আপনার বাক্স দেওয়া আছে, মানে টুল বক্স বলো যেটা, বাচ্চাদের খেলনা টেলনা রাখতে পারবেন, চার্জার রাখা যাবে, অনেক হেভি, অনেক হেভি। আর অরিজিনাল ডোকো পেন কালার প্লাস আপনার স্প্রিং শো, হাইড্রোলিক স্প্রিং আছে ভাই। এরপর নিয়ে আসছে মার্সিডিজ ব্র্যান্ডের একদম ডোকো পেন কালার, অনেক বড় এক সাইজ গাড়ি, যেটা আপনি 1 থেকে 12 বছর 15 বছর পর্যন্ত চালাতে পারবে। পাঁচটা দেখেন অসাধারণ, একদম মাথা নষ্ট ভাই। আর একদম অরিজিনাল গাড়ি, কোনো দিক কম না। আর 5 বছর রিপ্লেসমেন্ট আপনি ব্যাটারি গ্যারান্টি পাবেন। আচ্ছা, আর এগুলো ইনশাআল্লাহ বাচ্চা যত দূরে আছে তুমি ভাঙাটা কোনো অপশন নেই। আর কালারটা অরিজিনাল ডোকো পেন কালার। আচ্ছা, এটা আরো কালার হবে, অনেক সুন্দর ভাই। দুইটা কালার থাকে अवेलेबल, ডোকো পেন কালার, সিট বেল আছে, বাচ্চা পড়ার কোনো ভয় নাই। আর এটা আপনি অনেক সুন্দর একটা গাড়ি ভাই, দেখেন লুকটা দেখেন, অস্থির একটা গাড়ি। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি চলে আসছি কিন্তু ক্লাসিক টয়তে। আজকে আমি দেখাবো কি ব্র্যান্ডের গাড়ি, মানে যত ধরনের ব্র্যান্ড আছে সব ধরনের ব্র্যান্ডের গাড়ি দেখাবো, বাচ্চাদের অবশ্য, বড়দের না, ঠিক আছে? তো যারা এখানে বাচ্চাদের জন্য, বাচ্চাদের বাবা মা আছেন, শখ ফোন করে বাচ্চাদের একটা বাইক কিনে দিবেন, পাশাপাশি মানে গাড়ি কিনে দিবেন। আজকে স্পেশালি শুধু গাড়ি দেখানোর চেষ্টা করবো। এখানে জিপ গাড়ি রয়েছে, মাইক্রোবাস রয়েছে, যাদের যে বাজার থেকে সব বাজারের গাড়িগুলো পেয়ে যাবেন। আর আমার সঙ্গে রয়েছে কিন্তু অলি ভাই। অলি ভাই আসসালামু, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। অলি ভাই, আলহামদুলিল্লাহ। আপনাদের দোকানে সর্বনিম্ন কয়টা গাড়ি পাওয়া যায়? সর্বনিম্ন আছে ভাই অনলি 14500 টাকা। অনলি 14500 টাকা গাড়ি, অনলি 14500, মানে ব্র্যান্ডের সব গাড়ি, একদম ব্র্যান্ডের গাড়ি, ওটি ব্র্যান্ডের গাড়ি পাবেন অনলি 14500 টাকা। আচ্ছা ঠিক আছে। এত আছে, অনেকগুলো ব্র্যান্ড আছে। এছাড়া আপনি ওটি আছে, মার্সিডিজ আছে, ফেরারি আছে, ল্যাম্বরগিনি আছে, আর আপনাকে জিপ টাইপের আছে, অনেক ধরনের গাড়ি আছে। আপনি ভিডিও কল দিয়ে ইনশাআল্লাহ দেখে শুনে গাড়ি নিতে পারবেন। মানে যত নামি দামি ব্র্যান্ড আছে সব ধরনের গাড়ি এখানে রয়েছে। আর অলিভার শপে আসলে কিন্তু সকল গাড়িগুলো পেয়ে যাবেন সবচেয়ে কম দামে। ঢাকাতে শপে আসবেন, শপের ঠিকানা বলে দেই, এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন প্লাজা, হাতিরপুল ইস্টার্ন প্লাজা 1/60 নম্বর শপ, নিচতলা, ক্লাসিক টয় থেকে কিন্তু গাড়ি দেখার চেষ্টা করবো। ভিডিও কন্টিনিউ দেখুন, আশা করি সবার কাছে ভালো লাগবে। কথা বাড়াচ্ছি না, শুরু করা যাক আজকের ভিডিও। ক্লাসিক টয় থেকে আমার সঙ্গে আছে কিন্তু অলি ভাই। অলি ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। জি ভাই। ভাই গাড়ির তো হিউজ স্টক, অনেক কালেকশন আছে ভাই, একটা মানে বিভিন্ন ব্র্যান্ড, মানে দেশি বিদেশি ব্র্যান্ডের গাড়ি সবগুলো আমার বাইরের ভাই, দেশি একটা না, সব বাইরের গাড়ি আছে, মানে ব্র্যান্ডের গাড়ি সব আছে, ব্র্যান্ডের গাড়ি। আচ্ছা, ব্র্যান্ডের গাড়ি থেকে আমরা আজকে তোমাকে, জি ইনশাআল্লাহ। কেমন প্রাইস দিবেন আজকে? একদম ধামাকা অফার দিব। ধামাকা অফার দিবেন ইনশাআল্লাহ। ওকে, তো শুরু করে দেই। শুরুতে কোনটা দেখব আমরা? আজকে দেখাবো আপনি ওটি ব্র্যান্ডের একটা গাড়ি। আচ্ছা, এটা হলো আপনার মডেল নাম্বার হলো 5688। আচ্ছা, এটা 5688। জি, আপনি ডোরগুলো খুলবে, অরিজিনাল ডোকো পেন কালার। আচ্ছা আচ্ছা, মাটিতে টাইসে ফ্লোরে সবরে চালাতে পারবেন। বাচ্চা ছোটগুলো আপনি রিমোট দিয়ে চালাতে পারবেন। ওয়াও, রিমোট একদম 6 বছর বাচ্চা, একদম 1 বছর বাচ্চা থেকে 6 বছর বাচ্চা চালাতে পারবেন। 1 থেকে 6 বছর বাচ্চা চালাতে পারবেন। প্লাস এটা আপনি আনব্রেকেবল, পলক ভাঙবে। অনেক হেভি ক্যাটাগরি, লেদারের সিট, ডোকো পেন কালার। আচ্ছা, আপনি আসা দিলে ভাঙার কোনো ভয় নেই। অনেক সুন্দর দেন গাড়িটা অন করার পরে, অনেক সুন্দর একটা সাউন্ড আসবে, একদম রিয়েল অরিজিনাল গাড়িটা যেরকম সেম সাউন্ড আসবে। এটা আপনার হর্ন আছে, প্লাস মিউজিক আছে। এটা আবার আপনি সামনে দিলে সামনে যাবে। আচ্ছা, আবার আপনি যখন ব্যাগে দিব তখন ব্যাগে চলে আসবে। ওকে, আমার বাচ্চাকে নিয়ে আপনি এক জায়গায় দুলবে, খুব সুন্দর আপনি গাড়িটা এক জায়গায় দুলবে, ঠিক আছে? বাচ্চা যখন আপনি বসে খাওয়াবেন, এটা বসে বসে আপনি খাওয়াতে পারবেন। আবার দরজাগুলো খুলবে। আচ্ছা, এই পাশে দরজাটা খুলতে পারবেন, দরজা দুই সাইডে দরজা, যদি ফুললি দেওয়া এগুলো। হ্যাঁ, পলি করা, একদম ফুললি ইনটেক করা আছে। আচ্ছা, এই পাশে আর কিছু অপশন দেখতে পাচ্ছেন। আপনি বাইরে মিউজিক আছে, ব্লুটুথ আছে, পেন ড্রাইভের অপশন দেওয়া আছে। আর কালারটা আপনার জন্য ডোকো পেন কালার, লেদারের সিট। বাচ্চা যখন আপনি পাড়া দিয়ে চালাবে, চাইলে পাড়া দিয়ে চালাতে হবে। একদম ছোট বাচ্চা হলে আপনি সিট বেল্ট লাগে, সিট বেল্ট লাগে, তার আপনি রিমোট দিয়ে চালাতে হবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। অরিজিনাল ডোকো পেন কালার। কেমন নিবে এটা? এটা ভাই আমাদের অনলাইন প্রাইস ছিল, রেগুলার দোকানের প্রাইস ছিল 24500 টাকা। আচ্ছা, আর আমরা ডিসকাউন্ট নিয়েছি, একদম ধামাকা অফার 17500 টাকা। 17500 টাকা, একদম ধামাকা অফার। 17500 টাকা হলে আপনি 5688 গাড়িটা পেয়ে যাবেন। আর আমরা বাংলাদেশে 64 জেলায় মাল ডেলিভারি করে থাকি। মানে কুরিয়ার সিস্টেম রয়েছে? হ্যাঁ, কুরিয়ার সিস্টেম আছে, দেখে শুনে আপনি অর্ডার করতে পারবেন ভিডিও কল। আচ্ছা, অসাধারণ গাড়ি দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর কিন্তু। ওকে অলিভা, এটা কি নিয়ে আইছেন? এটা কি ভাই? একদম অস্থির একটা কালার, ডোকো পেন কালার। দেখেন ডোকো পেন একটা কালার, বিএমডব্লিউ নাকি? হ্যাঁ, অরিজিনাল বিএমডব্লিউ কোম্পানি। আচ্ছা, দেখেন অস্থির একটা কালার, লেদারের সিট, ডোকো পেন কালার, সিট বেল আছে, বাচ্চা পড়ার কোনো ভয় নাই। আর আপনি অনেক সুন্দর একটা গাড়ি ভাই, দেখেন লুকটা দেখেন, অস্থির একটা গাড়ি। সাইডের লুকটা দেখেন, পিছনের সাইডটা দেখেন, দেখেন অস্থির একটা লুক ভাই। বিএমডব্লিউ, অরিজিনাল বিএমডব্লিউ কোম্পানির ছোট গাড়ি। এটা আবার স্প্রিং আছে, স্প্রিং ফাটার ভয় নেই। সামনে পিছন দুদিকে আপনি স্প্রিং আছে। ওকে, অনেক হেভি গাড়ি। আর আপনি দেখেন অস্থির একটা লুক, অসাধারণ ভাই। আর আপনি কালারটা ডোকো পেন কালার, লেদারের। এটা ব্যাটারি হলো 12 ভোল্ট ব্যাটারি, 7 এম্পিয়ার। আর হলো আপনি গিয়ে চালায় রিমোট তো চালাতে পারবেন। বাচ্চা যদি ছোট আপনি রিমোট অপশন আছে, রিমোট চালাতে হবে। আচ্ছা, আবার ব্যাগে চলে আসবে, বাচ্চা পড়া কোনো ভয় নাই। ছোট বাবু বলে সিট বেল্ট লাগাই দিবেন, দরজা লক আছে, অটো লক লাগাই দিবেন, সামনে দিলে সামনে,
পিছনে দিলে পিছন দেন আপনার স্টারিং ঘুরতে আসছে দেখছেন সামনে পিছে দুই দিকে যাবে দেখছেন অসাধারণ অনেক সুন্দর মুভ করা যায় এটা BMW কোম্পানি আর কালারটা হলো অরিজিনাল ডোকো পেন্ট কালার আচ্ছা এটা আরো কালার হবে অনেক সুন্দর ভাই দুইটা কালার থাকে अवेलेबल একটা হলো ব্লু কালার একটা হলো রেড কালার এটা আপনার বাচ্চা পড়ার কোনো ভয় নাই আর বাচ্চা আপনি যদি এক জায়গায় বসে থাকে এটা আবার সুইং করবে বাচ্চা এক জায়গায় আপনি দুলবে সেই পাশে দেখতে অনেকগুলো অপশন কিন্তু আছে অনেকগুলো অপশন আছে বাচ্চাকে নিয়ে অটোমেটিক সুইং করবে আর বাচ্চা পড়ার ভয় নেই আর কালারটা হলো আপনার অরিজিনাল ডোকো পেন্ট কালার আচ্ছা এটা অরিজিনাল গ্লোসি কালার ওটাই বলা হয় যেটা আচ্ছা BMW ব্র্যান্ডে কিন্তু এটা ঠিক আছে BMW ব্র্যান্ডের এটা প্রাইস কেমন নেবেন এটা ভাই এটা আমাদের দোকানের প্রাইস রেগুলার প্রাইস হলো 26500 টাকা 26500 টাকা ব্লগ থেকে যে ইনশাআল্লাহ অর্ডার করবে তার জন্য একদম পাইকারি রেট ডাক্তার আপনি 19500 টাকা 19500 মানে 19500 টাকা আর আমরা বাংলাদেশে 64 মাল ডেলিভারি করি আচ্ছা মানে প্রায় 7000 টাকা ডিসকাউন্ট একদম 7000 টাকা ডিসকাউন্ট শুধু আপনি চ্যানেল থেকে যে আপনি অর্ডার করেন রফিক বক্স থেকে ইনশাআল্লাহ আচ্ছা ঠিক আছে দেখেন অস্থির একটা কালার ওলি ভাই এরপর এটা কি ভাই বাচ্চাদের রেসিং কার নিয়ে আসছি দেখেন অস্থির একটা রেসিং কার এগুলো কোয়ালিটি অনেক সুন্দর ডোকো পেন কালার সেম আপনার এটা আপনার চারটা মোটর দেওয়া আছে বাচ্চা পরাটোর কোনো ভয় নাই চারটা মোটর এটা মানে এই মোটরগুলো কি ওয়ারেন্টি গ্যারান্টি হয় হ্যাঁ অনেক হেভি গাড়ি মানে যত মোটর হবে তো গাড়ি শক্তিশালী হবে আচ্ছা এটা আপনি মাটিতে টাইসে ফ্লোরে সব দিয়ে চালাতে পারবেন আবার স্প্রিং আছে ভাই মানে দেখুন হেভি কিন্তু অনেক হেভি ভাই এটা আশা দিতে ভাঙবে না আসাদুল ভাঙবে না আর আপনার যে ডোকো পেন কালার রিমোট আছে বাচ্চা চালা আপনি রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারবেন বাচ্চা পড়ার কোনো মানে সিট বেল্ট দেওয়া আছে আর আপনার ডোরগুলো খুলবে মানে ইনটেক তো পুরো সম্পূর্ণ ডোরগুলো খুলবে আচ্ছা দুই সাইডে ডোর খুলতে পারবে আর কালারটা দেখেন অস্থির একটা কালার অস্থির কালার কিন্তু একদম অরিজিনাল যে গাড়ির কালার সেম গাড়ির কালার সেম গাড়ির হ্যাঁ অরিজিনাল ডোকো পেন কার মানে বুঝতে পারছেন অরিজিনাল স্পোর্টস কারের মতই পিছনের লুকটা দেখেন অস্থির একটা লুক অস্থির লুক এই পাশে দেখেন এই অস্থির একটা লুক অস্থির লুক কিন্তু এগুলো দেখতে একদম সম্পূর্ণ অরিজিনাল রেসিং কার অপশন এদিকে আবার মেমোরি কার্ড পেন ড্রাইভ ইউজ করার অপশন আছে আউটপুট আছে এই দুই সাইডে আবার লুকিং গ্লাস আছে খুব সুন্দর দুই সাইডে লুকিং গ্লাসও দেওয়া আছে যেটা গ্লাসও থাকবে এখানে একটা এখানে একটা অরেঞ্জ অনেক সুন্দর অপশনগুলো দেওয়া আছে আচ্ছা আচ্ছা এটা আমাদের রেগুলার প্রাইস দোকানে হলো ভাই আপনার 26500 টাকা আচ্ছা আপনি ব্লগস থেকে যে অর্ডার করবে তাদের জন্য একদম পাইকারি রেট একদম ফিক্সড প্রাইস রাখতে পারবো আপনি একদম দামাকা অফার দিয়া 20500 টাকা 20500 টাকা 20500 টাকা হলে আপনি এত সুন্দর একটা রেসিং কার পাই যাবেন অনেক সুন্দর আর প্রতিটা গাড়ি আমাদের একদম 1 বছর রিপ্লেসমেন্ট ব্যাটারি গ্যারান্টি আছে প্লাস 5 বছর ওয়ারেন্টি আছে 1 বছর যদি কোনো ব্যাটারি নষ্ট হয় আমরা নতুন দিয়ে দিব আর 5 বছর রিপ্লেসমেন্ট আপনি ব্যাটারি গ্যারান্টি পাবেন আচ্ছা আর এগুলো ইনশাআল্লাহ বাচ্চা যত দূরে আছে তত ভাঙাটা কোনো অপশন নেই অনেক হেভি গাড়ি ভাই এরপর দেখব আমরা একদম বাচ্চাদের বড় রেসিং কার নিয়ে আসছি বিশাল বড় সাইজের গাড়ি একদম বিশাল বড় রেসিং কার এটা আপনি একসাথে ছোট বাবু বলে দুইজন বসতে পারবে আর এটা ডোকো পেন কালার লেদারের সিট দরজাগুলো খুব সুন্দর আপনি হাইড্রোলিক ভাবে খুলবে ভাই আচ্ছা হাইড্রোলিক লক আছে এখানে একদম অরিজিনাল যেরকম হাইড্রোলিক আছে এরকম অরিজিনাল হাইড্রোলিক আছে দরজা আপনি হাইড্রোলিক ওয়াও অসাধারণ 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 প্লাস আপনি ডোকো পেন কালার এটা আপনি দেখেন অস্থির একটা লুক দেখছেন ভাই এটা আমার হাইড্রোলিক স্প্রিং আছে পিছনের সামনে দুদিকে অনেক সুন্দর লাইটিং আছে অরেন মিউজিক সব ধরনের অপশন দেওয়া আছে আচ্ছা স্টার্টিং আপনি লেদারের সিট স্টার্টিং আপনি মুভিং করবেন ঘুরবে হ্যাঁ চাইলে আবার আপনি এটা রিমোটও চালাতে পারবেন রিমোট আছে প্রত্যেকটা রিমোট থাকবে প্রতিটা রিমোট থাকবে ডাইনে বামে সব দিকে যাবে রিমোট আছে ছাড়া আপনি রিমোট আপনি চালাতে পারবেন ব্যাগে দিলে ব্যাগে যাবে সামনে দিলে সামনে যাবে এটা কিন্তু ভাই চাকাটা আবার সম্পূর্ণ রাবারের চাকা আচ্ছা অরিজিনাল ডোকো পেন কালার প্লাস রাবারের চাকা লুকটা দেখেন অস্থির লুক ব্যাক সাইড আপনি দেখেন কত সুন্দর লাইট জ্বলছে দেখেন অনেক সুন্দর ভাই এটা আপনার ডোকো পেন কালার আর এটা আপনার ভাঙার কোনো ভয় নাই হাইড্রোলিক স্প্রিং আছে সামনে পিছে দুই দিকে আপনি খুব সুন্দর স্প্রিং আছে এটা আমাদের রেগুলার প্রাইস দোকানে ছিল ভাই আপনার 36500 টাকা অনলি 36500 টাকা একদম পাইকারি রেট আমরা ডিসকাউন্ট দিচ্ছি অনলি আপনার 32500 টাকা 32500 টাকা হলে এত সুন্দর আপনি রেসিং কারটা পেয়ে যাবেন এটা মডেল নম্বর হলো আপনার Z7188 আচ্ছা Z7188 অনেক সুন্দর একটা গাড়ি আর লুকটা দেখেন অস্থির একটা অস্থির লুক আর সামনে আসলে কাছে দেখলে হ্যাঁ এটা 1 বছর বাচ্চা থেকে আপনার 10-12 বছর বাচ্চা চালাতে হবে ওরে মানে অস্থির একটা গাড়ি দেখছেন একদম ফুললি ব্ল্যাক ডায়মন্ড একদম ফুললি ব্ল্যাক ডায়মন্ড ডোকো পেন কালার অস্থির একটা লুক ভাই দেখেন একদম সাউন্ডটা দেখছেন একদম বাগের গর্জন অনেক একদম অস্থির একটা কালার ভাই ভিতর অনেক স্পেস আছে চালে দুই বাচ্চা বসতে পারবে 1 থেকে 10-12 বছর বাবু চালাতে পারবে অরিজিনাল ডোকো পেন কালার গান মিউজিক ঘরের সবই আছে আর এটা চালা আপনি দরজাগুলো খুলবে দুই দিকে দরজা খুলবে আচ্ছা ফোল্ডিং করা আছে এই দেখেন সুন্দর একদম ফোল্ডিং করা হয়েছে ধুলাবালিতে না পড়ে একদম খুব সুন্দর একটা ডোর খুলবে আচ্ছা দুই সাইডে ডোর খুলতে পারবেন আর এটা হাইড্রোলিক শো স্প্রিং আছে বাঙ্গার বয়নে বাচ্চাকে এক যে সুইং করবে আচ্ছা চালে বাচ্চাকে এক যে দুলবে দেখেন অনেক সুন্দর বাচ্চা আপনার পরার বয়নে সিট বেল্ট আছে চালে আপনি রিমোটও চালাতে পারবেন খুব সুন্দর রিমোট আছে আর অরিজিনাল ডোকো পেন কালার 5 বছরের ওয়ারেন্টি আছে 1 বছর আপনি রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে 1 বছর যদি আপনি কোনো নষ্ট কোম্পানিতে আপনি নতুন পাবেন ঠিক আছে ব্যাটারি আমরা নতুন দিয়ে দিব 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি লুকটা দেখেন অস্থির একটা লুক পাঁচটা দেখেন অসাধারণ একদম মাথা নষ্ট ভাই আর একদম অরিজিনাল গাড়ি দেখতে কোনোদিন কম রিয়েল গাড়ির মতন হবে আর এটা হাইড্রোলিক শো সামনে পিছে দুই দিকে স্পিনিং আছে আচ্ছা আর কালারটা আপনার অরিজিনাল ডোকো পেন কালার এটা আমাদের রেগুলার প্রাইস দোকানে চলতেছে একদম যেটা কমার্শিয়াল প্রাইস 36500 টাকা আমরা ডিসকাউন্ট দিচ্ছি আপনি অনলি একদম পাইকারি রেট আমাকে অফার নিচ্ছি আপনি দিচ্ছি অনলি পাইকারি রেট আপনি 30500 টাকা 30500 অনলি
38,500 টাকা হলে আপনি অরিজিনাল রেসিং কার গাড়িটা পাবেন ভাই। এরপর একদম নিয়ে আসছি বাচ্চাদের ল্যাম্বরগিনি দেখেন, ল্যাম্বরগিনি ওকে, অনেক সুন্দর একটা কালার, ডোকো পেন কালার, একদম আপনি রিমোটও চলবে, প্লাস আপনি অনেক হেভি একটা গাড়ি। আচ্ছা, আবার চালা আপনি লাইট অফ করে একটা দিনের বেলায় লাইট অফ করা যায়, হেডলাইট গুলো রয়েছে, ঠিক আছে জি, লাইট গুলো অফ অন করা যায়, মানে এই পাশে সুন্দর গাড়ি, চারটা হেডলাইট রয়েছে। হ্যাঁ ভাই, এটা আবার আপনি যে পিছনে লাইট আছে, আবার স্প্রিং শো। আচ্ছা, কালারটা আপনার অরিজিনাল ডোকো পেন কালার, মাটিতে টাইসে ফ্লোরে চালাতে হবে, আর একসাথে দুই বাচ্চা বসতে হবে। আচ্ছা, দুই বাচ্চা বসে অনায়াসে চালাতে হবে। এছাড়াও আপনি চাইলে পেন ড্রাইভ, মেমোরি কার্ড ইউএসবি ইউজ করতে আউটপুট আছে, আবার আপনি ব্লুটুথ আছে, ব্লুটুথ আপনার কাজ করতে পারবেন। আর এটা আপনার অরিজিনাল ডোকো পেন কালার, সম্পূর্ণ আপনি ডাবল সিটের গাড়ি, ডোরগুলো খুলবে, আবার সিট বেল্ট আছে, সিট বেল্ট লাগা রাখতে পারবেন। এটা কিন্তু বড় মানুষ নিয়ে চলবে। আচ্ছা, 180 কেজি ওয়েট নেবে। 180 কেজি, তাহলে আপনারা নিয়ে চলো, ব্যাপারই না, চালায় দেখাই দিই আপনি, চলুন ভাই। অনেক হেভি গাড়ি, বাইক কিন্তু উঠতে আছে, বাইক কিন্তু মিনিমাম 70 কেজি ওজন। এই দেখেন, এটা আমার কিনেও চলবে। আচ্ছা, বাইরে নিয়ে চলবে গাড়ি, রিমোটটা চাপালো, ওয়াও অসাধারণ কিন্তু। আবার ব্যাগে দিলে ব্যাগে চলে যাবে, ব্যাগে দিলে ফুললে আবার ব্যাগে চলে যাবে ভাই। এটা তো আপনি দেখছেন আমি বসে চালাচ্ছি, মানে ভিতরে অনেক বড় জায়গা আছে। আর অরিজিনাল ডোকো পেন কালার, চালে দুই বাচ্চা বসতে হবে, ডাবল সিটের গাড়ি। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল, দোকানের প্রাইস ছিল আপনার 38,500 টাকা। আচ্ছা, আমরা ডিসকাউন্ট নিচ্ছি অনলি আপনার 32,500 টাকা। আচ্ছা, 32,500 টাকা আপনি গাড়িটা পেয়ে যাবেন। বাংলাদেশে আমরা 64 মাল ডেলিভারি করি। আর কোনো প্রবাসী ভাই যদি গাড়ি নিতে চান, আমাদের লোক বাসায় নিয়ে একদম দেখে শুনে দিয়ে আসবে। আপনি অর্ডার কনফার্ম করে শুধু 2,000 টাকা দিবেন, গাড়ি বুঝে পাওয়ার পর বাসাতে টাকা দিতে হবে। আর ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, আর বাংলাদেশে 64 মাল ডেলিভারি। এগুলো আপনার বাঙ্গার কোনো ভয় নেই, বাঙ্গার কোনো অনেক হেভি গাড়ি, একদম অনেক হেভি গাড়ি, বাঙ্গার ভাড়া কোনো ভয় নেই। এরপর নিয়ে আসছি মার্সিডিজ ব্র্যান্ডের একদম ডোকো পেন কালার, অনেক বড় এক সাইজ গাড়ি, যেটা আপনি 1 থেকে 12 বছর 15 বছর পর্যন্ত চালাতে পারবে। আচ্ছা, আর এটা সবচেয়ে বড় প্লাস পয়েন্ট, অরিজিনাল চাবি আছে। এই যে অরিজিনাল চাবি থাকে না, মার্সিডিজ এই মডেলটা ডাবল লাইন এর চাবি পাবেন, অরিজিনাল চাবি, চাবি দিয়ে অন হবে, অস্থির একটা লুক ভাই। আর অরিজিনাল ডোকো পেন কালার, আচ্ছা, মাটিতে টাইসে ফ্লোরে সব দিয়ে চালাতে পারবেন। আর সেটা আপনার দরজাগুলো খুলবে, এই দেন ডোরগুলো খুলবে। আচ্ছা, আচ্ছা, প্লাস দুই দরজা আপনার লক আছে। এটা আপনি মাটিতে টাইসে ফ্লোরে আপনি সব দিয়ে চালাতে পারবেন। 5 বছরের ওয়ারেন্টি আছে, 1 বছরের গ্যারান্টি আছে। 1 বছর যদি আপনি কোনো ব্যাটারি নষ্ট হয়ে নতুন পাবেন, আর 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। সম্পূর্ণ লেদার এসি, বাচ্চা কোনো পড়ার ভয় নাই। ভিতর লুকটা দেখেন, অস্থির একটা লুক। চালাইটা আবার সুইং করতে পারবেন, সুইং হবে, বাচ্চা কিনে অটোমেটিক দুলবে, এক যে বাচ্চা কিনে দুলবে। আর অরিজিনাল ডোকো পেন কালার, 5 বছর ওয়ারেন্টি আছে, 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। মার্সিডিজ ব্র্যান্ডের হর্ন মিউজিক সবই আছে ভাই। আপনি চাইলে ব্লুটুথ পেন ড্রাইভ আছে, এই যে পাড়া দিলেই চলবে, সামনে যাবে, আর ব্যাগে দিলে ব্যাগে আছে। অরিজিনাল ডোকো পেন কালার, 5 বছর ওয়ারেন্টি আছে, 1 বছরের গ্যারান্টি আছে। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল ভাই আপনার 38,500 টাকা। আমরা ডিসকাউন্ট দিচ্ছি অনলি 30,500 টাকা। 30,500 বাড়ি দিল বাংলা, অনেক হেভি, অনেক হেভি, অনেক হেভি। আর অরিজিনাল ডোকো পেন কালার প্লাস আপনার স্প্রিং শো, হাইড্রোলিক স্প্রিং আছে ভাই। ভাই নিয়ে আসি ফেরারি, দেখেন অরিজিনাল ফেরারি, দেখেন কালারটা দেখছেন কি অরিজিনাল ব্লু কালার ভাই, ডোকো পেন কালার, মাটিতে টাইসে ফ্লোরে সব দিয়ে চালাতে পারবেন। 5 বছর ওয়ারেন্টি আছে, 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। সিটটা সম্পূর্ণ আপনি ওয়াটারপ্রুফ লেদারের সিট। আচ্ছা, বাচ্চা পড়ার কোনো ভয় নাই। আপনি ডোকো পেন কালার চাইলে আপনি দেন, অস্থির একটা লুক আসবে, দেখছেন সাউন্ডটা দেখেন ভাই। এটা আমার সুইং আছে, বাচ্চা কিনে আপনি দুলতে পারবে, চালাই যে বাচ্চা কিনে বসে আপনি দুলতে পারবে, দেখছেন এটা আবার নৌকা সুইং হবে, দেখছেন অস্থির একটা কালার ভাই। দুদিকে দরজা খুলবে, আর এটা সামনে পিছনে যাবে, বাচ্চা পড়ার কোনো ভয় নেই। 5 বছর ওয়ারেন্টি আছে, 1 বছরের গ্যারান্টি আছে। এছাড়া আপনি মিউজিক গান সব আছে। ভিতরে কত ভাই অনেক বড় জায়গা আছে, স্পেস আছে অনেক, হ্যাঁ স্পেস আছে। যেরকম আবার আপনি যে রিমোট আছে, চাইলে রিমোটও চালাতে পারবেন। প্রত্যেকটা গাড়ির সাথে রিমোট ভাই, কমার্শিয়াল রিমোট থাকবে। আর প্রতিটা গাড়ির সাথেই 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, 5 বছর ওয়ারেন্টি আছে। 1 বছর যদি কোনো সমস্যা হলে আপনি রিপ্লেসমেন্ট ব্যাটারি চেঞ্জ করে দিব, আর 5 বছর ওয়ারেন্টি পাবেন। এরকম বাড়ি খেলে ভাঙবে না, অনেক হেভি গাড়ি ভাই। এটা আপনি 1 থেকে 12 থেকে 14 বছর বাচ্চা চালাতে পারবে। এটা আপনি অরিজিনাল ডোকো পেন কালার, বাংলাদেশে আমরা 64 মাল ডেলিভারি করি। 5 বছর ওয়ারেন্টি আছে, 1 বছরের গ্যারান্টি আছে। এটা আমাদের রেগুলার প্রাইস হলো আপনার 38,500 টাকা। ধামাকা অফার দিয়ে নিচ্ছে অনলি 32,500 টাকা। 32,500 টাকা ফেরারি গাড়িটা পেয়ে যাবেন। 919 হ্যাঁ, অস্থির একটা লুক ভাই। অরিজিনাল ডোকো পেন কালার, এটা কালার আছে দুইটা, একটা লোকে আপনি হবে রেড কালার, আরেকটা হবে ব্লু কালার। এটা কি মার্সিডিজ ব্র্যান্ডের? হ্যাঁ, মার্সিডিজ ব্র্যান্ড আমাদের কাছে अवेलेबल এই মডেলটা পেয়ে যাবেন। দেখেন অস্থির একটা লুক ভাই, সাউন্ডটা দেখেন অনেক সুন্দর। সিটটা আপনার কোয়ালিটি কিন্তু অসাধারণ। হ্যাঁ ভাই, দুইটা কাপড়ে বাবু ছোট হলে 2 বাচ্চা বসতে পারবে, আর বড় বাচ্চা হলে একজন বসতে পারবে। এটা 1 থেকে আপনার 10 থেকে 8 বছর বাচ্চা অনায়াসে বসতে পারবে। আচ্ছা, আর এগুলো তো আমরা বাঙ্গার কোনো ভয় নেই, অনেক হেভি একটা গাড়ি, অনেক হেভি গাড়ি, ডোকো পেন কালার। আবার রিমোট আছে, চাইলে আপনি রিমোটও চালাতে পারবেন, অনেক হেভি একটা কালার গাড়ি। বাইরে ধামাকা অফার আগে দিচ্ছিল আপনাকে 28,500 টাকা, ডিসকাউন্ট দিচ্ছে অনলি 26,500 টাকা। 26,500 টাকা বাংলাদেশের চেয়ে আপনার থেকে তেতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি অর্ডার করে নিতে পারবেন, ঠিক আছে ভাই? আচ্ছা আচ্ছা। আর আপনার সব তো অপশন বলে দিলাম। আর কোনো প্রবাসী ভাই নিতে চাইলে ভিডিও কলে দেখে শুনে অর্ডার করতে পারবেন। বাসে সম্পূর্ণ পৌঁছে দেওয়ার পরে টাকা দিবেন, শুধু অর্ডার কনফার্ম করার জন্য 2,000 টাকা দিবেন। আমার দোকানের নিজের ডেলিভারি ম্যান আছে, বাসে নিয়ে সম্পূর্ণ দেখায় টাকা দিবে, তার বাসে তবে টাকা দিবে ভাই। এরপর দেখাচ্ছি ল্যাম্বরগিনি, অস্থির একটা কালার ভাই, ডোকো পেন কালার, যেটা একদম রিয়েল একদম ব্লু কালার, মাথা নষ্ট কালার ভাই। এটা প্রেমে পড়ে যাবে ভাই, গাড়িটা দেখতেই ভাই দেখেন অস্থির একটা লুক ভাই। আর এটা আপনার অরিজিনাল ডোকো পেন কালার, লেদারের সিট। এটা আপনি 180 কেজি ওয়েট নিবে, একসাথে 2 বাচ্চা বসতে পারবে। আচ্ছা আচ্ছা, 180 ওয়েট নিবে জি ভাই। 12 ভোল্ট 7 এম্পিয়ার ব্যাটারি। আর কালারটা দেখেন ভাই,
অস্থির কালার। এটা কিন্তু আমার কাছে अवेलेबल তিনটা কালার আছে। একটা হলো ব্লু, একটা হলো আপনার সিলভার কালার, একটা হলো আপনার রেড কালার, আর একটা আছে ভাই ক্রাশ, ওটা হলো আপনার হলুদ কালার। চারটা কালার পাই যাবেন। হলুদ কালারটা তাকলে কিন্তু একদম মাস্টার, একদম মাথা নষ্ট ভাই। এটা কিন্তু কালার সাধারণ ভাই দেখেন একদম অরিজিনাল দেন কি স্টাইলে খুলে। আচ্ছা দেখুন ঢাকনাগুলো ভাই কে খুলে জাননি, মাথা নষ্ট ঢাকনাগুলো একদম বাস পাখির মতো খুলবো। বাস পাখি দেখছেন? ওয়াও ভাই মাথা নষ্ট ভাই, আজকে ভিডিও করতে হয় ভাই। আচ্ছা আজকে দেখছেন কি নিয়ে আইছি ভাই, বাচ্চাদের ক্রাশ ভাই দেখছেন। আমার তো দেখে ভাই চলে দিচ্ছে করতে, এত সুন্দর গাড়ি ভাই। আপনি নিয়ে চলুন কি ভাই? ভাই চলবে এটা আমাকে নিয়ে, অনেক হেভি গাড়ি। কত কেজি ওয়েট নিবে এটা? এটা 180 কেজি ওয়েট নিবে ভাই। 180 কেজি আর অরিজিনাল ডোকো পেন কালার, ভিতরে একটু দেখেন সিটটা ভাই অনেক সুন্দর। আর এটা অরিজিনাল যেরকম গিয়ার থাকে না গাড়ি, সেম অরিজিনালি গিয়ার আছে। এটা চাপ দিলে ব্যাগে চলে আসবে। আচ্ছা আচ্ছা। এটা যদি আপনার ফ্রন্টে চলে যাবে। আচ্ছা আচ্ছা, অরিজিনাল গাড়ির মতো কিন্তু একদম দেখেন না ভাই, ডানাগুলো আবার একটু খুলে দেখেন সিস্টেমটা। আচ্ছা সম্পূর্ণ রিয়েল একদম গাড়ি যেরকম আপনি খুলে অরিজিনাল ল্যাম্বো গাড়ি এই সেম স্টাইল ভাই। দেখেন একদম মাথা নষ্ট ভাই, দেখছেন নিজে নিজে খুলবে। হ্যাঁ একদম ভাই অটো অরিজিনাল গাড়ির মতো না ভাই। দেখছেন হাইড্রোলিক ভাই, হাইড্রোলিক দেখছেন অসাধারণ একদম অস্থির হাইড্রোলিক। আর কালারটা ডোকো পেন কালার। আমি 180 কেজি বলছি তো, আমি প্রুফ দিয়ে দেখাচ্ছি, আমি নিজে চালায় দেখাবো ভাই। আচ্ছা আপনি চলবে যত রাস্তা ভাঙবে না ভাই, অনেক হেভি। আমি একটু চালায় দেখাই, দেখেন অনেক হেভি ভাই। আচ্ছা খালি হেভি না ভাই, এটা অনেক হেভি, অনেক হেভি কিন্তু এটা। আর সম্পূর্ণ ভাই রাবারের চাকা, 100% রাবারের চাকা। আমাকে নিয়ে চলবে তো ভাই? হ্যাঁ ভাই 100%, অনেক জায়গা তো ভাই। আচ্ছা অনেক হেভি একটা গাড়ি ভাই। আচ্ছা যদিও আমরা দেখছেন ভাই আমাকে নিয়ে কত সুন্দর দিকে চলতেছে ভাই। আচ্ছা আচ্ছা, আবার এটা ব্যাগে দিলে ভাই ব্যাগে চলে যাবে। অস্থির ভাই এই দেখছেন, আবার যখন সামনে দিবেন আপনি সামনে চলে যাবে। দেখেন ভাই মাথা নষ্ট অপশনগুলো, মারাত্মক লেভেলের গাড়ি ভাই। লুকটা দেখছেন মারাত্মক মারাত্মক, অনেক হেভি একটা গাড়ি ভাই। আচ্ছা আর এগুলো আমাকে নিয়ে লাফালাফি করলে ভাঙবে না। আচ্ছা অনেক হেভি একটা গাড়ি ভাই। আর কালারটা তো আপনি দেখছেনই ভাই, অস্থির লেভেল। তিনটা কালার পাওয়া যাবে। চারটা ভাই, তিনটা না চারটা কালার। আপনি ব্লু ডায়মন্ড, রেড ডায়মন্ড, সিলভার ডায়মন্ড, আর একটা আছে একদম পুরো ক্রাশ, এটা হলুদ ডায়মন্ড। আচ্ছা ইয়েলো চারটা আপনি কমার্শিয়াল পাওয়া যাবেন। আর এটা আমাদের অনলাইন প্রাইস দেওয়ার ইচ্ছা ছিল 45,000 টাকা, যেটা কমার্শিয়াল দোকানে বেশি 45,000 টাকায়। আমরা ধামাকা অফার আপনার ব্লগ থেকে যারা অর্ডার করবে তার জন্য একদম পাইকারি রেট 36,500 টাকা। 36,500 টাকা রেটে পাওয়া যাবেন। ওকে ভাই, আমরা তখন তো গাড়িগুলো দেখলাম, এখন কিছু জিপ গাড়ি দেখবো। হ্যাঁ ভাই জিপের কিছু কালেকশন দেখো, একদম আপডেট কালেকশন ভাই। এই যে রোজ রয়েছে জিপ দেখছেন? আচ্ছা ভাই বাংলাদেশে আমার শোরুমে পাবেন রোজ রয়েছে জিপ। আর এগুলো আপনি আনব্রেকেবল, হাতে বললো ভাঙবে না ভাই। অনেক হেভি ক্যাটাগরি গাড়ি, প্লাস 5 বছরের ওয়ারেন্টি আছে, 1 বছরের গ্যারান্টি আছে, সম্পূর্ণ লেদারের সিট, ওয়াটার প্রুফ। আপনি যদি পানিটাই বললো বাচ্চা কোনো সমস্যা হবে না। আচ্ছা আচ্ছা, প্লাস এটাতে আপনি সবচেয়ে বড় প্লাস পয়েন্ট, ছোট বা বলে একসাথে দুইজন বসতে হবে। আর 100% ডোকো পেন কালার, ডোকো পেন অরিজিনাল ডোকো পেন কালার, যেটা আপনি মাটিতে টাইসে ফ্লোরে সবই চালাতে পারবেন। লুকটা দেখেন অস্থির একটা লুক ভাই, পিছনের লুকটা দেখেন। তাহলে আপনি দুই বাচ্চা একসাথে বসতে হবে। আর এটা ভাই আপনি 180 কেজি ওয়েট নেই। 180 কেজি আমি চাইলে চালায় দেখাবো। ওই দেখেন এটা আপনি কত সুন্দর রিমোট আছে, চালা আপনি রিমোটও চালাতে পারবেন ভাই। দেখেন চলে মানে রিমোট দিয়ে চলবে। এই যে ভাই দেখেন কত সুন্দর, বাচ্চা বসে আছে, সিট বেল্ট লাগিয়ে দিলে আপনি রিমোটও চালাতে পারবেন। দেখছেন আচ্ছা আচ্ছা, রিমোট দিয়ে ব্যাগে চলে আসবে, সামনে চলে আসবে। রিমোট দিয়ে চলছে কিন্তু এক একে চলছে, আমি কিন্তু দরদার শুনে দেখেন গাড়ি রিমোট দিয়ে চলতেছে। আচ্ছা আচ্ছা, অস্থির কালার গাড়ি। আর এটা আপনি মাটিতে টাইসে ফ্লোরে বালুতে কাদা মাটিতে সব দিয়ে চালাতে পারবেন। চাকাগুলো কিন্তু চাকাগুলো সম্পূর্ণ আপনি অনেক হেভি, এগুলো আপনি আসার দিলেও ভাঙবে না ভাই। আচ্ছা কাদা চলবে এটা কিন্তু। হ্যাঁ এটা আপনি কাদাতে মাটিতে গ্রামের উড়ানে সব দিয়ে চালাতে পারবেন ভাই। আচ্ছা প্রাইস কেমন মিটার ভাই? এটা আমাদের প্রাইস নেওয়ার ইচ্ছা ছিল আপনি 42,000 টাকা। আচ্ছা আমরা ধামাকা অফার নিচ্ছি অনলি আপনি যেটা ডিসকাউন্ট প্রাইস পাইকারি রেট মাত্র 33,500 টাকা। 33,500 অনলি 33,500 টাকা অরিজিনাল রোজ রয়েস কোম্পানি জিপ গাড়িটা পেয়ে যাবেন। এটা আবার সুইং আছে ভাই, বাচ্চাকে নিয়ে আপনি এক জায়গায় দুলবে। আচ্ছা বাচ্চা কোনো পড়াবো না বুঝছেন, বাচ্চা কোনো পড়বে না, দুলবে জায়গায়। সিট বেল্ট আছে, সিট বেল্ট লাগাই দিতে পারবেন। আবার এটা আপনি মিউজিক, পেন ড্রাইভ, ব্লুটুথ সবকিছু আছে, সব ধরনের অপশন আছে। আচ্ছা ঠিক আছে, মিউজিক সবই আছে ভাই। এরপর দেখাচ্ছি ভাই আপনি একদম বাচ্চাদের ক্রাশ, যেটা হলো স্পাইডারম্যান গাড়ি। স্পাইডারম্যান বাচ্চারা দেখলে এক দেখে প্রেমে পড়ে যাবে। স্পাইডারম্যান মুভি আছে না, ওই মুভিতে যে গাড়িটা ইউজ করে তো সেম আপনার স্পাইডারম্যান মুভির গাড়ি। এটা আপনার খুব সুন্দর রিমোট আছে, প্লাস আপনি পাড়া দিলে চলবে, সুইং করবে, হাইড্রোলিক সিস্টেম ব্যাগে যাবে। আচ্ছা আবার সামনে দিলে আপনি সামনে যাবে। এটা আমাদের প্রাইস ছিল ভাই রেগুলার প্রাইস আপনার 36,500 টাকা, ডিসকাউন্ট দিচ্ছি অনলি আপনি 28,500 টাকা। 28,500 টাকা স্পাইডারম্যান গাড়িটা পেয়ে যাবেন। আচ্ছা ঠিক আছে, BMW কোম্পানির জিপ গাড়ি দেখছি ডাবল সিটের, চালে দুই বাচ্চা বসতে পারবে। আর এটা আপনি ওয়েট নেবে 220 কেজি। আচ্ছা আচ্ছা, একদম 220 কেজি ওয়েট নেবে। আর এটা আপনি ডোকো পেন কালার, এটা আপনি মাটিতে টাইসে ফ্লোরে সব দিয়ে চালাতে হবে। আবার ডোরগুলো আপনি অটোমেটিক, যে জায়গায় রাখবেন সেই জায়গায় থাকবে বুঝছেন। আবার লক আছে, বাচ্চা কোনো পড়ার ভয় নাই। তাছাড়া এবার সুইং করবে, বাচ্চাকে এক জায়গায় আপনি দুলবে। এই যে অন করে দেওয়ার পর আপনি বাচ্চাকে এক জায়গায় আপনি দুলবে, এটা বুঝছেন। ডোকো পেন কালার, মাটিতে টাইসে ফ্লোরে বালুতে সব দিয়ে চালাতে পারবেন, কাদা মাটিতে চলবে। আর এটা আপনি আবার রিমোট আছে, চাইলে আপনি রিমোট দিয়ে বাচ্চাকে কন্ট্রোল করতে হবে। রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারবেন। রিমোট দিয়ে আপনি সামনে দিলে সামনে যাবে, পিছনে দিলে পিছনে যাবে। দেখছেন ওকে অস্থির ভাই, সামনে দিলে সামনে যাবে, পিছনে দিলে পিছনে যাবে। স্পিড কিন্তু অনেক বেশি, অনেক স্পিড। তারপর তো এক ডাক চার্জ আছে, ফুল চার্জ দিলে আরো স্পিড বাড়বে। আচ্ছা এগুলো চার্জ কতক্ষণ যাবে?
একটানা চলবে ভাই, আপনি 4 থেকে 5 ঘন্টা চলবে একটানা চালালে। হ্যাঁ, 4 থেকে 5 ঘন্টা। 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, 5 বছর আপনার ওয়ারেন্টি আছে। আচ্ছা, প্রাইস কেমন নিচ্ছে এটা? এটা ভাই আমাদের অনলাইন প্রাইস ছিল, রেগুলার দোকানের প্রাইস ছিল 55,000 টাকা, ডিসকাউন্ট নিচ্ছে একদম পাইকারি ধামাকা অফার, অনলি আপনি 38,500 টাকা। এরপর আরেকটা জিপ দেখতে পাচ্ছি আমরা ভাই, এত বড় নিয়ে আসছে একটা, দেন বিশাল বড় সাইজ। হ্যাঁ, এটা আপনার 220 কেজি ওয়েট দিবে, অনেক সুন্দর একটা গাড়ি। এটা আবার অরিজিনাল গাড়ি, যে বানাট খুলে না ভাই, এছাড়া আপনি বানাটগুলো খুলতে পারবেন। আচ্ছা, একদম রিয়েল বানাট খোলা, দেখছেন ওকে, ল্যামিনেটিং করা আছে তো, এই বানাট চাইলে আপনি বানাট খুলতে পারবেন। আচ্ছা, এটা আপনার অরিজিনাল ডোকো পেন কালার, সুইং করবে, প্লাস একসাথে আপনি 2 বাচ্চা বসতে হবে। দেখছেন হর্নের অপশন রয়েছেন, অনেক সুন্দর হর্নের অপশন। আর আপনি স্প্রিং করবেন, আবার ডোরগুলো লক সিস্টেম। এটা অরিজিনাল ডোকো পেন কালার, গাড়ি যে কালার হয় না অরিজিনাল গাড়ির কালার। 2 বাচ্চা একসাথে বসতে হবে, এছাড়া রিমোট আছে, চাইলে রিমোট দিয়ে চালাতে পারবেন। আবার 2 সাইডে লুকিং গ্লাস দেওয়া আছে। এটা আমরা বাংলাদেশে 64 মাল ডেলিভারি করি, বুঝছেন, বাংলাদেশ যে কোনো প্রান্তে আপনি এই গাড়িগুলো ডেলিভারি করতে কত টাকা খরচ? ভাই অনলি আমরা মাত্র আপনি অর্ডার কনফার্ম করে 2,000 টাকা দিবেন, আর আমার লোক একদম যদি প্রবাসী ভাই কোন নিতে চান বাসায় নিয়ে দেখায় চালায় দিয়ে আসবে, বাসা থেকে টাকা দিতে পারবেন। আর কুরিয়াতে নিলে এটা অর্ডার করার জন্য দিবেন, আর মাল বুঝে পাওয়ার পরে কুরিয়াতে বাকি টাকা দিবেন। আচ্ছা, এরকম সম্পূর্ণ হবে রাবারের চাকা ভাই, একদম রাবারের চাকা, অরিজিনাল ডোকো পেন কালার, 5 বছর ওয়ারেন্টি আছে। আর এটা ওয়েট নেবে 220 কেজি। আচ্ছা, প্রাইস কত নেবেন এটা? 1 বছর রিপ্লেসমেন্ট ব্যাটারি গ্যারান্টি, প্রতিটা গাড়ির কিন্তু 1 বছর রিপ্লেসমেন্ট ব্যাটারি গ্যারান্টি আছে। ভাই এটা আমাদের অনলাইন প্রাইস ছিল 55,000 টাকা, আমরা ডিসকাউন্ট নিচ্ছি একদম ধামাকা অফার, অনলি 42,000 টাকা। 42,000 টাকা এত বড় গাড়িটা পেয়ে যাবেন ভাই। আচ্ছা, বিশাল বড় গাড়ি, 42,000 আপনি বারিন্দাতে চালাতে পারবেন, বাংলোতে চালাতে পারবেন, উড়ানে চালাতে পারবেন, মাঠে চালাতে পারবেন, ঘরের ভিতরে চালাতে পারবেন, সব জায়গায় চালাতে পারবেন। এরপর দেখবো আমরা ভাই এরপরে নিয়ে আসছি হ্যামার গাড়ি, দেখেন কত বড় গাড়ি হ্যামার। এটা একদম বাচ্চাদের সবচেয়ে ক্রাশ গাড়ি হ্যামার, বিশাল বড় সাইজের গাড়ি, জিপির ভিতরে সবচেয়ে বড় গাড়ি, ডাবল সিটের। পিছনের লুকটা দেখেন অনেক সুন্দর, আপনি লাইটিং আছে, অরিজিনাল ডোকো পেন কালার। আবার দেখতে আপনার বাক্স দেওয়া আছে, মানে টুল বক্স বলো যেটা, বাচ্চাদের খেলনা টেলনা রাখতে পারবেন, চার্জার রাখা যাবে। আর এটা আপনার অরিজিনাল ডোকো পেন কালার। এই চাকাগুলো লাইটিং হবে, এই চাকা আপনি খুব সুন্দর, এই এলইডি লাইট চাকাগুলো দেখছেন। আচ্ছা, অস্থির সুন্দর এলইডি লাইট আছে। এরপর ড্যাশবোর্ডের কালারটা দেখেন, ভিতরে আপনি একেবারে অরিজিনাল একদম অস্থির গাড়ি, দুইটা সুইং করবে, বাচ্চাকে নিয়ে গিয়ে দুলবে। দেখছেন সুইংটা নৌকা সুইং, যেটা একদম অরিজিনাল গাড়ির যে লুকটা সেই লুকটা। আর অরিজিনাল ডোকো পেন কালার, 5 বছর ওয়ারেন্টি আছে, 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। 5 বছরের ভিতরে যদি কোনো প্রকার সমস্যা হয় আমরা সার্ভিস করে দিব। আর 1 বছর যদি আপনি ব্যাটারি নষ্ট হয়ে যাবে ডাইরেক্ট নতুন পাবেন, রিপ্লেসমেন্ট, কোনো গ্যারান্টি না, ওয়ারেন্টি না, একদম নতুন দিয়ে দিব চেঞ্জ করে। তো এই গাড়ির প্রাইস কেমন নিচ্ছেন আপনারা? এটা ভাই আমাদের রেগুলার প্রাইস ছিল, দোকানের প্রাইস ছিল 65,000 টাকা, আমরা ডিসকাউন্ট নিচ্ছি অনলি 55,000 টাকা। 55,000 টাকা, 55,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, একদম 10,000 টাকা ধামাকা অফার। আবার রিমোট আছে, আচ্ছা, চাইলে আপনি রিমোট দিয়েও চালাতে পারবেন। প্রত্যেকটা গাড়ির সাথে রিমোট আছে, লুকিং গ্লাস থাকবে, লুকিং গ্লাস থাকবে, হর্ন আছে, সব ধরনের অপশন আছে ভাই। আচ্ছা, বলি ভাই এটা কিনে আইলেন ভাই? ভাই বিশাল বড় একটা গাড়ি নিয়ে আসছে, আমার অনেক বড় গাড়ি আমরা দোকানে নয়, অনেক কাস্টমার বলে ভাই এত বড় আছে ভাই, এই যে আরো বড় গাড়ি আছে, অনেক এই বড় গাড়ির থেকে আরো বড় গাড়ি রাখছি দেন ভাই। এটা সবচেয়ে বড় যেটা 00008। আচ্ছা আচ্ছা, এটা আমাদের সবচেয়ে বড় সাইজের গাড়ি। এর চেয়ে আরেকটা বড় নিয়ে আসছে, ওই যে যারা ভিডিও কল দেখে শুনে যে আরো বড় চান, আরো বড় গাড়ি নিতে পারবেন। এটা হলো ডাবল সিটের গাড়ি। আচ্ছা, একসাথে 2 বাচ্চা, যারা 10 বছর 12 বছর 2 বাচ্চা বসতে পারবে এই গাড়ি। আর 2 বাচ্চা বসতে পারবে, অরিজিনাল ডোকো পেন কালার। এগুলো আপনি আর চাইলেও ভাঙবে না ভাই, বিশাল বড় গাড়ি ভাই। এটা তো আপনি নিয়ে চলবে তো? হ্যাঁ ভাই, আমি একটু চালায় দেখাচ্ছি, দেখেন আমাকে নিয়ে চলবে। 210 কেজি তো আমাদের মতো 3 জন, আমরা 3 জনের মধ্যে, আপনার সাথে আরেকজন বসতে পারবেন। আচ্ছা আচ্ছা, অনেক হেভি গাড়ি ভাই, স্পেস কেউ আমাদের মতো বসা যাবে না। আর আপনি অরিজিনাল ডোকো পেন কালার, বাচ্চা কিন্তু 2-3 জন বসে চালাতে পারবে। দেখেন ভাই আপনার নিয়ে এই গাড়ি চলবে? হ্যাঁ ভাই, ভাই রে ভাই, দেখাই দিই একটু, রুট দেখাই দিবে একটু। আপনার দোকান জায়গা নাই তো? হ্যাঁ, আবার ব্যাগে দিলে ব্যাগে চলে আসবে, এটা ব্যাগে দিলে আর ব্যাগে যাবে। অসাধারণ। আবার যদি সামনে দিবে, ভিতরে জায়গার কারণে জায়গাটা চালায় দেখাচ্ছি না, সামনে দিলে আবার সামনে যাবে। আচ্ছা আচ্ছা, অসাধারণ ভাই, অনেক হেভি গাড়ি কিন্তু গাড়িটা অনেক স্পিড, আর গাড়ি কোয়ালিটি অনেক ভালো। আচ্ছা, মাটিতে টাইসে ফ্লোরে সব যে চালাতে পারবেন, অরিজিনাল ডোকো পেন কালার। কোনটা প্রাইস কত নিচ্ছেন ভাই? এটা অনেক হেভি গাড়ি। এটা প্রাইস কোনটা কত নিচ্ছেন? এটা ভাই আমাদের অনলাইন প্রাইস ছিল রেগুলার প্রাইস 65,000 টাকা। 65,000 টাকা প্রাইস, ডিসকাউন্ট নিচ্ছে একদম ধামাকা অফার, মাত্র 55,000 টাকা। 55,000 টাকা, 55,000 টাকা আপনি এত বড় গাড়ি পেয়ে যাবেন। আর এর চেয়ে বড় দেখতে চান, আমার কাছে আছে, একটু দেখেন বিয়স। আচ্ছা, 008 একটা আছে 65,000 টাকা। আর একটা আছে জিংজং, এটা হলো 75,000 টাকা। আরো বড় গাড়িটা? আরো বড়, ওটা আগে রেট ছিল আপনার 95,000 টাকা, ডিসকাউন্ট দা 75,000 টাকা। এটা রেট ছিল আপনার 85,000 টাকা, ডিসকাউন্ট দা 65,000 টাকা। আচ্ছা, আর এছাড়াও ভিউস আরো অনেক গাড়ি আছে, সব তো দেখুন পসিবল না, গাড়ি মানে স্টক হিউজ পরিমাণ গাড়ি এখানে রয়েছে। আপনি পছন্দ করে যার যেমন বাজেটটা হয় বাজেট অনুযায়ী গাড়ি নিতে পারেন। তো আপনাদের সর্বনিম্ন কত টাকা গাড়ি পাওয়া যাবে? সর্বনিম্ন আছে ভাই 14,500 টাকা। 14,500 টাকা গাড়ি আছে? হ্যাঁ, 14,500 টাকা আছে সর্বনিম্ন। আচ্ছা ঠিক আছে, তো শপে যারা আসবে এসে দেখে শুনে নিবে গাড়িগুলো। জি ইনশাআল্লাহ। আসার জন্য ঠিকানা বলে দিবেন? ঠিকানা হলো আপনার ঢাকা হাতিরপুল স্টান প্লাজার ঐতিহ্যবাহী মার্কেট, আমাদের 1/60 নম্বর দোকান, ক্লাসিক টয়। তারপর ইনশাআল্লাহ যারা দেখতে চান, এই আমাদের স্ক্রিনে নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিয়ে আপনি দেখে শুনে অর্ডার করতে হবে। আচ্ছা ঠিক আছে। আর ঢাকার বাইরে কুরিয়ার সিস্টেম রয়েছে? হ্যাঁ, ঢাকার বাইরে যদি কেউ নিতে চান আমরা কুরিয়ারতে পাঠিয়ে দিব। আর ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি। আর কোনো প্রবাসী ভাই যদি নিতে চান, আমার লোক গিয়ে একদম বাসায় পৌঁছে দেওয়ার পর বাসা দেবে, টাকা দিবেন, শুধু অর্ডার কনফার্ম করার জন্য 2,000 টাকা দেওয়া যাবে। আচ্ছা ঠিক আছে। এখানে যারা গাড়ি কিনবেন অবশ্যই কিন্তু
আপনার এসে দেখে শুনে নিতে পারেন, ঢাকা আপনার কুরিয়ার সিস্টেম রয়েছে। আমি ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে দেবো, ফোন করে আসতে পারেন। থ্যাংক ইউ সো মাচ সময় দেওয়ার জন্য। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।